শীত শেষে বসন্ত, পাখি মনে আনন্দ, ঘুরে ঘুরে উড়ে যাই, একটি সাথী খুঁজে বেড়াই। না না, এগুলো আমার কথা না, এই গান বলছে সদ্য পরিণত বয়সের বাজারিকা পাখিগুলো। বসন্ত আসলেই মনে হয় প্রকৃতি নিজেকে ঢেলে সাজায়। প্রকৃতির মনে যখন রং লেগেছে তখন বাজারিকাগুলা ব্যস্ত নিজেদের সাথী খুঁজতে। গাছের ডালে বসে আছে দুটি পুরুষ বাজারিকা ও একটি স্ত্রী বাজারিকা। পুরুষ বাজারিকা দুটি স্ত্রী বাজারিকাটিকে ইমপ্রেস করা নিয়ে ব্যস্ত। পুরুষ বাজারিকা দুটি তাদের মুখ থেকে খাবার বের করে স্ত্রী পাখিটাকে খাওয়াচ্ছে। স্ত্রী বাজারিকাটি যখন অনেকটাই ইমপ্রেস, তখন পুরুষ দুটির শক্তি পরীক্ষা করার সময়। কারণ একটি স্ত্রী পাখি তো আর দুজনের সঙ্গে সংসার বাঁধবে না। পুরুষ বাজারিকা পাখি দুটি নেমে এলো মাঠে। কে জিতবে? যে জিতবে স্ত্রী পাখিটি তার সঙ্গে ঘর বাঁধবে। অনেক লড়াইয়ের পর একজন জয়ী হলো। অনেক সময় এ ধরনের যুদ্ধে একটি পুরুষের জীবনও চলে যায়। অবশেষে স্ত্রী পাখিটি পুরুষ পাখিটির সাথে উড়াল দিল। তারা দুজনে গিয়ে একটি ডালে বসল। পুরুষ পাখিটি স্ত্রী পাখিটিকে খাবার খাওয়াচ্ছে ও মিলনের চেষ্টা করছে। কয়েকবার চেষ্টা করার পর অবশেষে তারা মিলিত হলো। তারা একটি গাছের গর্তে নতুন ঘর বাঁধল। কিছুদিনের মধ্যেই স্ত্রী বাজারিকা পাখিটি 6টি ডিম দিল। এই সময় স্ত্রী পাখিটি শুধু ডিমে তা দিচ্ছে আর পুরুষ পাখিটি সময় মতো স্ত্রী পাখিটাকে খাওয়াচ্ছে। দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই ডিম থেকে একটি একটি করে ছানা বেরোতে লাগলো। মোট 4টি ছানা ডিম থেকে বের হয়েছে। ত্রিশ থেকে 35 দিনের মধ্যে ছানাগুলো দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। হঠাৎ একদিন একটি ছানা বাসা থেকে নিচে পড়ে যায়। একটি লেজার এসে ছোট্ট ছানাটিকে ধরে খাবারে পরিণত করে ফেলে। বাকি ছানাগুলো কয়েকদিনের মধ্যে উড়তে শিখে। এখন তারা তাদের বাবা মায়ের সাথে উড়ে খাবার সংগ্রহ করা শিখছে। কিছুদিন পর তারা তাদের বাবা মাকে ছেড়ে উড়ে চলে যাবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো সাথীর খোঁজে, নতুন করে ঘর বাঁধতে। তো যাই হোক, আমাদের এই বাজারিকা পাখিগুলিকে নিয়ে তৈরি করা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন এরপর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। আমরা এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।